হ্যালো এভরিওয়ান, আমি সোহেলি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাড়ি চালানোর ফুল কোর্সে আজকে 6 নাম্বার ভিডিও। এর আগে কিন্তু আমার 5টি ভিডিও করা হয়ে গেছে। আর এই 5টি ভিডিওতে আমরা কি কি শিখেছিলাম? ফার্স্টে শিখেছিলাম একদম যে গাড়ির বেসিক সম্পর্কে, তারপরে শিখেছিলাম ফার্স্ট গিয়ারে গাড়ি চালানো, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড গিয়ার, তারপরে ফোর্থ গিয়ারে গাড়ি চালানো পর্যন্ত কিন্তু ভিডিও করা হয়ে গেছে। যারা তোমরা নতুন ড্রাইভিং শিখছো তারা অবশ্যই কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এই 4টি ভিডিও যেই পার্টগুলো আমার করা হয়ে গেছে সেই পার্টগুলো ভালো করে দেখো। এবং 5 নাম্বার পার্টে যে আমি ফোর্থ গিয়ারে গাড়ি চালানো দেখিয়েছি সেটা তোমরা কিছুদিন পরে প্র্যাকটিস করবে। আশা করি তোমরা যারা নতুন ড্রাইভিং শিখছো বা প্র্যাকটিস করছো তাদের হেল্পফুল হচ্ছে এই ভিডিওতে। তাহলে আজকে নতুন ভিডিওতে আমরা কি শিখবো? গাড়ি রিভার্স গিয়ারে চালানো, মানে গাড়ি পেছন দিকে চালানো। এতদিন আমরা সামনের দিকে চালানো শিখেছি। তো তোমরা বলতে পারো যে রিভার্স গিয়ার গাড়ি চালানো আমরা প্রথমের দিকে কেন শিখলাম না? এটা একটা প্রশ্ন আসতে পারে বিগিনার্সদের মনে। সেক্ষেত্রে আমি বলে দিই যে রিভার্স গিয়ারে গাড়ি চালানো কিন্তু একটু টাফ। আমরা যখন সামনের দিকে গাড়ি চালাই আমরা সামনের দিকের পুরো ফোকাস পাচ্ছি, পুরো ভিউ পাচ্ছি, তাই আমরা সামনের দিকে ইজিলি চালাতে পারছি। কিন্তু যখনই আমরা পেছনের দিকে গাড়ি চালাবো তখন আমাদের অনেক জিনিস খেয়াল করে তারপরে পেছনের দিকে গাড়ি চালাতে হবে। কাজেই যারা বিগিনার্সরা আছো তাদের যদি হাত সেট না হয়, ফট করেই যদি পেছনের দিকে তোমরা রিভার্স গিয়ারে গাড়ি চালানো প্র্যাকটিস করো হাত সেট হওয়ার আগে, তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে এবং তোমরা ভয় পেয়ে অনেক সময় গাড়ি চালানো শেখা ছেড়েও দিতে পারো। এরকম কিন্তু অনেকের সাথে হয়েছে। তাই আমি প্রথমেই কিন্তু যে রিভার্স গিয়ারে গাড়ি চালানো সেটা শেখাইনি। এবং আশা করি 5 নাম্বার ভিডিও পর্যন্ত যারা প্র্যাকটিস করছো, যারা দেখছো, তাদের হাত এতদিনে সেট হয়ে গেছে। তো এখন তোমরা কিন্তু এই 6 ভিডিওতে রিভার্স গিয়ারে গাড়ি চালানোর জন্য একদম রেডি হয়ে গেছো। তো আজকের ভিডিওতে রিভার্স গিয়ারে গাড়ি চালানো শেখাবো। তাহলে চলো ভিডিও শুরু করে দিই। তাহলে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সোজাসুজি কিভাবে রিভার্স গিয়ারে গাড়ি চালানো যায়, পেছনের দিকে একদম স্ট্রেট ওয়েতে কিভাবে রিভার্স গিয়ারে গাড়ি চালানো যায় সেটা দেখবো। ঠিক আছে? রিভার্স গিয়ারে গাড়ি চালানোর আগে তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেখানে আমরা রিভার্স নিচ্ছি সেই জায়গাটা রিভার্স করার জন্য পর্যাপ্ত কিনা। এমন হলো তোমরা সেই জায়গাটিতে রিভার্স নিতে চাচ্ছ, সেটা তোমাদের গাড়ির পক্ষে রিভার্স নেওয়ার জন্য উপযুক্ত না বা পর্যাপ্ত না, তখন তোমরা সেখানে কিন্তু ফেসে যাবে এবং খুব প্রবলেম হবে। তাই আগেই কিন্তু এটা দেখে নিতে হবে। সেকেন্ড কি দেখবে, যে যেখানে তোমরা রিভার্স নিচ্ছ সেই রোডটার কন্ডিশন কেমন আছে, সেখানে কোনো পটহোল আছে কিনা, কোনো গাড্ডা আছে কিনা। সেখানে এমন হতে পারে যে কোনো বড় পাথর থাকতে পারে, তখন গাড়ির চাকায় ফেসে যাবে, তখন কিন্তু অসুবিধা হবে। এবার তোমাদের দেখতে হবে কোনো পশু পাখি, কুকুর বিড়াল গাড়ির চাকার নিচে আছে কিনা, সেই রোডে আছে কিনা, তাহলে গাড়ির চাকার নিচে এসে যেতে পারে। তো এই ছোট ছোট জিনিসগুলো দেখে নিয়ে তারপরে তোমরা যদি রিভার্স করো, দেখবে তোমরা কত সুন্দরভাবে রিভার্স করতে পারছো। এবং তোমাদের গাড়িতে যে মিরারগুলো আছে, ORVM, দুদিকে দুটো ORVM আছে, ডান দিকে রাইট ORVM, বাঁদিকে লেফট ORVM এবং উপরে আছে IRVM। এই যে মিররগুলো, এগুলো সেট করে নিয়ে তারপরে তোমাদের কিন্তু রিভার্স গিয়ারে গাড়ি চালাতে হবে। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে পেছনের দিকে যখন আমরা রিভার্স গিয়ারে গাড়ি চালাবো স্ট্রেট ওয়েতে, সেখানে মেন ব্যাপার কিন্তু আসে স্টিয়ারিং এর উপরে। স্টিয়ারিং যদি আমরা একদম সোজা রাখি তাহলে গাড়ি কিন্তু পেছনের দিকে একদম সোজা যাবে। এবার স্টিয়ারিং যদি কোনো কারণে মনে করো ঘুরে আছে, আমরা সেখানে বুঝতে পারছি না, তাহলে গাড়ি কিন্তু সোজাসুজি পেছনের দিকে না গিয়ে গাড়ি কিন্তু বেঁকে যাবে। তখন কি হবে, তোমরা কন্ট্রোল হারিয়ে ফেলবে এবং তোমরা ভয় পেয়ে যাবে। তখন ভয় পেয়ে অনেক সময় এরকম হয় তোমরা গাড়ি চালানো শেখা ছেড়ে দাও। তোমরা একটু দেখে নাও স্টিয়ারিং তোমরা কিভাবে সোজা রাখবে। এবার তোমরা স্টিয়ারিং দেখতে পাচ্ছ। স্টিয়ারিং এর এই যে লোগোটি আছে, আমার টাটার গাড়ি, তো এই যে লোগোটি স্ট্রেট আছে তার কিন্তু এখন গাড়ির হুইলও স্ট্রেট আছে। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। গাড়ির হুইলও কিন্তু এখন একদম স্ট্রেট আছে। গাড়ির হুইল তোমরা দেখতে পাচ্ছ একদম স্ট্রেট আছে, তার সাথে কিন্তু স্টিয়ারিংও স্ট্রেট আছে। এবার স্টিয়ারিং আমাদের সোজা রাখতে হবে এবং হাত রাখতে হবে সবসময় স্টিয়ারিং এর উপরে এভাবে হাত রেখে তারপরে আমাদের সোজাভাবে পেছনের দিকে রিভার্স করতে হবে। এবার মনে করো ডান দিক যদি করতে চাই তো হালকা ডান দিক করতে হবে। যেহেতু পাওয়ার স্টিয়ারিং, তো স্টিয়ারিং এখন লক আছে, আমি ইগনিশন অন করে দিলাম, দেখো স্টিয়ারিং কিন্তু মুভ করছে এখন। তো এবার এভাবে হাত রাখতে হবে, হাত রেখে সোজা পিছনের দিকে যেতে হবে। এই যে লোগোটি আছে, লোগোটি সোজা রেখে
এবার মনে করো তোমার যদি স্টিয়ারিং একবার ফুল এভাবে ঘোরা থাকে তাহলেও কিন্তু লোগো সোজা আছে, কিন্তু স্টিয়ারিং কিন্তু সোজা নেই, মানে হুইলও কিন্তু এখন সোজা নেই। ঠিক আছে, তো এভাবে তোমাদেরকে হুইলের সাথে কিন্তু লক্ষ্য রেখে দেখে নিতে হবে। এটা তোমাদের প্র্যাকটিসের দ্বারাই সম্ভব, একদিন দুদিনে কিন্তু বললাম তোমাদের সম্ভব না। ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করতে করতে বুঝে যাবে। তো সেরকম ভাবে এই যে লোগোটি আছে, তো লোগোটি এখন স্ট্রেট আছে, তার মানে গাড়ির হুইলও স্ট্রেট আছে। এবার যদি বাঁদিক করতে হয় বাঁদিকে একটু ঘুরিয়ে নিবে, ডান দিক করতে হয় ডান দিকে একটু ঘুরিয়ে নিবে। এভাবে স্টিয়ারিং এর উপরে হাত রেখে তোমরা কিন্তু যদি রিভার্সিং করো তোমাদের খুব ইজি হবে রিভার্স করা, এবং সুন্দরভাবে পারফেক্ট ওয়েতে তোমরা রিভার্স করতে পারবে। তো তাহলে চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে রিভার্স গিয়ার কোথায় আছে এবং কিভাবে তোমরা রিভার্স গিয়ারে গাড়ি চালাবে। তোমরা এখানে 5 স্পিড ম্যানুয়াল গিয়ার দেখতে পাচ্ছ। ডায়াগ্রাম লক্ষ্য করলেই দেখতে পারবে 5th এর নিচে আছে রিভার্স গিয়ার। এই যে উপরে 5th গিয়ার, নিচে আছে রিভার্স গিয়ার। তাহলে তোমরা রিভার্স গিয়ার কিভাবে লাগাবে দেখো। রিভার্স গিয়ার লাগানোর সময় অবশ্যই কিন্তু তোমাদের ফুল ক্লাচ প্রেস করে নিতে হবে। তোমরা আমার পা দেখতে পাচ্ছ এবং ক্লাচ দেখতে পাচ্ছ, তো ফুল ক্লাচ প্রেস করে অন্যান্য গিয়ার যেমন আমরা শিফট করি সেভাবে কিন্তু রিভার্স গিয়ার দিতে হবে। তো ফুল ক্লাচ প্রেস করা আছে। এবার আমি গাড়িটাকে ইগনিশনটাকে অন করে নিই, তাহলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। তো ইগনিশন অন করা হয়ে গেছে। তো দেখলে ইগনিশন অন করার সাথে সাথে ডিসপ্লে কিন্তু অন হয়ে গেল। যাদের কারে ডিসপ্লে আছে তাদের কিন্তু ইজি হবে। ঠিক আছে, তো এবার দেখো ইগনিশন অন করা আছে, এবার ফুল ক্লাচ প্রেস করা আছে। ডান দিকে এসে নিচে নামিয়ে দিলে লেগে যাবে রিভার্স গিয়ার। এবার রিভার্স গিয়ার লাগার সঙ্গে সঙ্গেই পেছনে ক্যামেরাও কিন্তু অন হয়ে গেছে। পেছনে ক্যামেরায় কিন্তু পুরো ভিউটা পাওয়া যাচ্ছে। তাছাড়াও এই যে মিরর গুলো আছে, মানে ORVM গুলো আছে, সেই ORVM এ দেখে, মানে এটা হচ্ছে রাইট ORVM, ওটা হচ্ছে লেফট ORVM, আর উপরে আছে কিন্তু IRVM। ঠিক আছে, তো এই যে ORVM IRVM এই যে মিরর গুলো ভালো করে সেট করে নিয়ে তারপরে তোমাদের রিভার্স গিয়ার দিতে হবে। আরো একবার দেখিয়ে দিই, দেখো নিউট্রাল করে দিলাম। এবার নিউট্রাল থেকে ডান দিকে এনে রিভার্স করে দিবে। ঠিক আছে, খুবই ইজি। এরকম হবে না যে তোমরা ডায়াগ্রামে দেখতে পাচ্ছ যে 5th এর নিচে রিভার্স, তো 5th লাগিয়ে দিলে তারপরে কিন্তু রিভার্স কোনো সময় করা সম্ভব না, গিয়ার কিন্তু নিউট্রাল হয়ে যাবে। ঠিক আছে, তো রিভার্স করার সময় অবশ্যই নিউট্রাল থেকে ডান দিকে এনে নিচে নামিয়ে দিতে হবে। গায়ের জোরে করার দরকার নেই, খুবই ইজিলি তোমরা করতে পারবে রিভার্স গিয়ার। তো আমি আবার ইগনিশনটাকে অফ করে দিচ্ছি। তাহলে চলো এখন আমরা প্র্যাকটিক্যালি ব্যাক গিয়ার করে বা ব্যাক গিয়ারে চালিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আছে, তোমরা কিভাবে করবে। প্রথমেই কিন্তু তোমাদেরকে ফুল ক্লাচ প্রেস করে নিতে হবে। ঠিক আছে, ফুল ক্লাচ প্রেস করে নিয়ে তারপরে গাড়ির ইগনিশনটাকে অন করে দিতে হবে। গাড়ির ইগনিশন অন হয়ে গেল, তোমরা দেখতে পেলে। এরপরে দেখো গিয়ারটা ফার্স্ট গিয়ারে আছে, যেহেতু আমি গাড়িটা কিছুটা সামনের দিকে নিয়ে এসেছিলাম, তো ফার্স্ট গিয়ারে আছে। গাড়িটাকে আমি নিউট্রালে করলাম, মানে গিয়ার নিউট্রালে করে দিলাম। আমি ব্রেকে পা রাখলাম, ব্রেক করে আমি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম। এবার দেখো নিউট্রালে আছে, দুদিকে গিয়ার লিভার মুভ করছে। এবার আমি লাগিয়ে দিলাম রিভার্স গিয়ার, ডান দিক করে নিচে। এবার দেখো পিছনে রিয়ার ভিউ ক্যামেরা কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার আমি ORVM-ও দেখতে পাচ্ছি। এটা রাইট ORVM, লেফট ORVM এবং IRVM। এবার তিনটাতেই কিন্তু আমি লক্ষ্য রাখছি, এবং যেহেতু ক্যামেরা আছে আমার জন্য কিন্তু ইজি হয়ে গেছে। রিভার্স গিয়ার করা আছে। এবার কি করব দেখো, তোমরা পায়ের দিকটা লক্ষ্য রাখো। ব্রেক থেকে পা সরালাম, অ্যাক্সিলারেটরে দিলাম। এবার অ্যাক্সিলারেটর করার কিন্তু প্রয়োজন নেই, আস্তে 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 আমি পা উঠাচ্ছি ক্লাচ থেকে। গাড়ি পেছনের দিকে যাওয়া স্টার্ট করে দিয়েছে, জাস্ট আস্তে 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 আমি ক্লাচ উঠাচ্ছি। পুরো ক্লাচ কিন্তু ছাড়া যাবে না, একটু একটু করে ক্লাচ ছাড়তে হবে এবং পেছনের দিকে এগিয়ে যেতে হবে যতটা প্রয়োজন। মনে করো যেখানে তোমাদের স্টপ করতে হবে সেখানে ব্রেক করে দিতে হবে, গাড়ি স্টপ হয়ে যাবে। এভাবেই তোমাদের কিন্তু করতে হবে। ফুল ক্লাচ বা ক্লাচ বেশি উঠিয়ে দেওয়া যাবে না। আবার যদি তোমরা ব্যাক গিয়ার করতে চাও বা রিভার্স করতে চাও, ব্যাপারটা একই। আবার তোমাদেরকে হালকা হালকা ক্লাচ ওঠাতে হবে এবং তোমাদেরকে পেছনের দিকে এগিয়ে যেতে হবে, মানে পিছিয়ে যেতে হবে।
যেটাই তোমরা বলো না কেন। তো এভাবেই কিন্তু আমি হালকা হালকা ক্লাচ ওঠাচ্ছি এবং পেছনের দিকে যাচ্ছি। আবার আমি ফুল ক্লাচ প্রেস করে ব্রেক করে দিলাম, গাড়ি স্টপ হয়ে গেল। দেখো গিয়ার কিন্তু রিভার্সে আছে, পেছনের কিন্তু ক্যামেরাও স্টার্ট হয়ে আছে। এবার তোমরা যদি আবার সামনের দিকে এগোতে যাও রিভার্স গিয়ার থেকে, তোমাদের ফুল ক্লাচ প্রেস করে দিতে হবে, যেটা আমার অলরেডি করা আছে। এবার গিয়ারটাকে নিউট্রালে করে ফার্স্ট গিয়ার করে দিতে হবে। তারপরে তোমরা কিন্তু খুব সহজেই আবার সামনের দিকে এগিয়ে যেতে পারবে, খুবই ইজি। তোমরা যদি আবার দেখতে চাও তোমাদেরকে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। সামনের দিকে যেতে গেলে কি করতে হবে, ফুল ক্লাচ প্রেস করে দিলাম, ইগনিশন অন করলাম, গিয়ারটাকে ফার্স্ট গিয়ারে করলাম, ব্রেক থেকে পা সরাবো। তার আগে অবশ্যই হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে ব্রেক থেকে পা সরাবো। এখানে রাস্তা স্লোপি নেই, তাই কোনো অসুবিধা হচ্ছে না আমার। এবার তোমরা আমার পায়ের দিকে দেখতেই পাচ্ছ, হালকা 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 আমি ক্লাচ উঠাচ্ছি, গাড়ি সামনের দিকে যাচ্ছে, যেটা তোমরা সেকেন্ড ভিডিওতে দেখেছো। তো সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে আমি আবার ফুল ক্লাচ প্রেস করে ব্রেক করে দিলাম, গাড়ি স্টপ হয়ে গেল। এবার আবার যদি আমি রিভার্স করি, দেখো কি করব, গিয়ারটাকে নিউট্রাল করলাম, গাড়ি কিন্তু বন্ধ করার প্রয়োজন নেই, ব্রেক করা আছে, ক্লাচ প্রেস করা আছে, ডান দিক করে রিভার্স গিয়ার করে দিলাম, ক্যামেরা অন হয়ে গেল। আমি ORVM গুলোতেও লক্ষ্য রাখছি, IRVM এও লক্ষ্য রাখছি, রিভার্স করা আছে। এবার আবার আমি ব্রেক থেকে পা সরাবো, ক্লাচ থেকে হালকা হালকা পা ওঠাতেই গাড়ি পেছনের দিকে মুভ করা স্টার্ট করেছে। এবার তোমরা ক্যামেরার ভিউটা দেখতে পাচ্ছ যে ক্যামেরায় কেমন লাগছে। মনে করো আমি যদি আরও স্পিড কম চাই, আমি আরও কম ক্লাচ উঠাবো, এবং আরও যদি বেশি স্পিড চাই ক্লাচ বেশি উঠাবো। তো অবশ্যই তোমরা যখন রিভার্স গিয়ার করবে, রিভার্সে গাড়ি চালাবে, তখন একদম কম স্পিড রাখার চেষ্টা করবে, যেহেতু রিভার্সে আমাদের কম ডিস্টেন্স কিন্তু কাভার করতে হয়। এবার কি করলাম, ক্লাচ প্রেস করে ব্রেক করে, মানে ফুল ক্লাচ প্রেস করে ব্রেক করে গাড়ি স্টপ করে দিলাম। এবার গিয়ারটা নিউট্রালে করে দিলাম, নিউট্রালে করার সঙ্গে সঙ্গেই দেখো ক্যামেরাও কিন্তু বন্ধ হয়ে গেল। এবার আমি ইগনিশনটাকেও বন্ধ করে দিলাম, গাড়ি স্টপ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে তোমরা দেখে নিলে কিভাবে পারফেক্ট ওয়েতে এবং খুব সহজভাবে পেছনের দিকে গাড়ি চালানো যায়, মানে রিভার্স গিয়ারে গাড়ি চালানো যায়। আশা করি যারা তোমরা নতুন লার্নার্স আছো তাদের এই ভিডিও থেকে হেল্প হয়েছে, এবং যারা তোমরা গাড়ি চালানো শিখতে যাচ্ছ তারা যদি এই ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করো, ভালো করে প্র্যাকটিস করো, তাহলে খুব সুন্দরভাবেই তোমরা কিন্তু গাড়ি চালানো শিখে যাবে। আবারও বলবো, এটা একদিন দুদিনে সম্ভব না, তোমরা প্র্যাকটিস করো, যত তোমরা প্র্যাকটিস করবে ততই তোমরা কিন্তু মাস্টার হয়ে যাবে এবং ততই পারফেক্টলি গাড়ি চালাতে পারবে। এবং তোমরা যখন প্র্যাকটিস করবে অবশ্যই কিন্তু ফাঁকা কোনো রোডে প্র্যাকটিস করো, আর্লি মর্নিংয়ে প্র্যাকটিস করতে পারো, বা ফাঁকা কোনো গ্রাউন্ডে প্র্যাকটিস করতে পারো। যারা তোমরা নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাতে তোমরা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবে। এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে এবং শেয়ার করে দিতে ভুলো না। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু রিভার্স গিয়ারে কিভাবে ডান দিক বাঁ দিকে আমরা গাড়ি চালাবো সেটা শিখবো। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।